মা এমন একটা শব্দ যার মাঝে লুকিয়ে আছে হাজারটা বিসর্জন, অগণতি রাত জাগা আর শেষহীন অপেক্ষা। তবুও তিনি কখনো অভিযোগ করেন না, কারণ ওনার ভালোবাসা হিসাব বোঝে না। আমি যতবার ভেঙে পড়েছি ততবার মা চুপচাপ জোড়া লাগিয়েছে আমায়। আমি আজও ভাবি আমার জীবনটা চলে কিভাবে এত শক্তভাবে। তার একটাই উত্তর, মা এখনো বেঁচে আছেন। মায়ের কাছে গিয়ে কখনো বলতে পারি না ভালোবাসি, কারণ ওনার চোখে পড়ে যায় সব কিছু। তিনি শুধু বলেন কেমন আছিস, আর আমি চুপচাপ ভাবি এই একটা প্রশ্ন লুকিয়ে আছে ওনার সব ভালোবাসা। ছোটবেলা যাকে ছেড়ে এক মুহূর্ত থাকতাম না, আজ তাকে মাসে একবার খোঁজ নেই কিনা। মা কাঁদে না, কিছু বলে না, শুধু ফোনের ওপাশে হাসি দিয়ে বলে ভালো থাকিস বাবা, সময় পেলে এসিস। পৃথিবীর একমাত্র সম্পর্ক যেটা কখনো স্বার্থ ছাড়া ভালোবাসে, কখনো হিসেব চায় না, কখনো বদলে যায় না, সেই সম্পর্কটার নাম মা। একদিন খুব বড় হয়ে যাব বলছিলাম, হয়ে গেছি, কিন্তু এত বড় হয়েছি কেন বুঝি না। কারণ এখন আর মায়ের আঁচল পেয়ে ঘুমাই না। আর্থিক স্বাধীনতা পেলাম ঠিকই, কিন্তু মায়ের হাতের ভাত হারাইলাম চিরতরে। যখন সারা দুনিয়া ভুল বুঝতো তখন একজন বলতো তুই ঠিক আছিস। সে মানুষটা আজও আছে, শুধু আমি তার জন্য সময় দিতে পারি না। মাকে ভালোবাসা বোঝাতে ভাষা লাগে না, মন লাগে। বাড়ি ফিরলেই যেন মানুষটা দরজা খুলে দিত। আজ ফোন দিলেও ব্যস্ত বলে কেটে যায়। আমরা বড় হতে হতে মাকে পিছনে ফেলে এসেছি, কিন্তু মা আজও থেমে আছেন সেই আগের মতো আগলে রাখা হাতে। যে মানুষটা নিজের স্বপ্নগুলো ফেলে রেখে আমার স্বপ্নগুলোকে আগলে ধরেছিল, সেই মানুষটাকে আমরা মা ডাকি। আজ বড় হয়েছি, কিন্তু তার গায়ের সেই পুরনো শাড়ির ঘ্রাণ এখন সবচেয়ে নিরাপদ মনে হয়। মা মানেই ছিল ভাতের গন্ধ, মা মানেই ছিল কপালের এক চিমটি তেল। আজ এত দূরে এসে বুঝি প্রতিটা মায়ের স্পর্শে ছিল একটা আশীর্বাদ, যেটা হারিয়ে গেলে আর কোথাও পাওয়া যায় না।